পথের ভিখারিটি পথে পা একটি মুখোশ তার মুখে নেয় আর তখনই এরই সঙ্গে সঙ্গে তার রূপ পরিবর্তন হয়ে যায়। সে সেখানকার সেনাপতির রূপ ধারণ করে। এরপর সে সেখানকার রাষ্ট্রীয় কোষাগারে যায় সোনার হালনাগাদ করতে। পর সে সেখান থেকে চলে আসে আর প্ল্যান করে পরবর্তীতে এই সোনা সে নিজেই নেবে। ওদিকে সেই লোকটি সোনা চুরি করে সেখান থেকে চলে যায়। এরপর সে আবারও সেনাপতির রূপ ধারণ আবারও সেই কোষাগারে যায় সে সোনা লুট করতে, কিন্তু সে সেখানে গিয়ে কাউকে পায় না। তাই সে লোকটির রূপ ধারণ করে আর একজন পথচারীকে বলে তার তালাটির চাবি হারিয়ে গেছে, সেজন্য তার দরজাটি খুলে দেয়। এরপর সে খুলে দেয় আর সে নকল সোনার উপর উঠাতে থাকে।